নমস্কার বন্ধুরা, আমরা আবার নতুন একটা ইটিং চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি। তা আজকে ইটিং চ্যালেঞ্জটা কি আছে তার আগে পরিচয় করে দিই। তোমরা চেনো, আমার ছোটো মা হন। তো অনেকদিন ধরেই ভাবছিলাম চ্যালেঞ্জ করবো। আজকে লোক পাল্টিয়েছি আর কি, বড় বোনকে বাদ দিয়ে ছোটো মাকে নেওয়া হয়েছে। তো আজকে নতুন একটা আইটেম নিয়ে আছি। ইউটিউবে অনেকে এই নিয়ে করেছে চ্যালেঞ্জ, হয়তো তোমরা দেখবে কম বেশি। আমরা ভাবলাম আমাদের চ্যালেঞ্জে কেন বাদ যাবে, আমরা সেই চ্যালেঞ্জটা করি। তো আজকে আছে ফেনা ভাত, বেগুন ভাজা, এখানে আছে আলু মাখা বা আলু ভর্তা যাই বলতে পারে, দু রকমের আছে। একটা শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে মাখানো, আর এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ আর আলু দিয়ে মাখানো। ওইটা তেল, এটা তেল দেওয়া আছে। আচ্ছা, তেলও দেওয়া আছে, এটা ভাজা তেল লঙ্কা সব আছে। আর ডিম সেদ্ধ আছে, একটা করে ডিম সেদ্ধ, ডিমের অমলেট। তো আমার কাছে যা আছে, ছোট মার কাছেও সেম তাই। বেগুন ভাজা আছে। হ্যাঁ, বেগুন ভাজা বলেছি, বেগুন ভাজা আছে। তো ইটিং শো প্লাস চ্যালেঞ্জ। তো যদি যে হেরে যাবে লাস্টে পানিশমেন্ট আছে। তো চলো দেখি কে যেতে কে হারে। নর্মালি খাওয়া হবে, তাড়াহুড়ো করে কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো ভিডিও স্টার্ট করা যায়। ঠিক আছে, স্টার্ট। ভালো ভালো থাকবে। Fajny máš odpověď. Nebo taky. Nebo taky. Ne. তো এই খাবারগুলোর মধ্যে কার কোন খাবারটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে। কেন আমার কার কার খেতে ভালো লাগে? সবাই ভালো লাগে। ভালো কিছু করার নেই। দেখ লঙ্কা দিয়ে দিয়েছে, প্রত্যেকে লঙ্কা দেখা যাচ্ছে, ভিতরে লঙ্কা বেশি দিয়েছে। বেস্ট। জিতবে বলে তাড়াহুড়ো করছে, নিজেই বললে আস্তে আস্তে খেতে।
নিজে খা ওই দিকে টাকা ফিনিশ আমার শেষ মুখে রয়েছে মুখে তো এক্ষুনি দুটোটা খেতে দিতে হয়ে যাবে ছোট মার কাছে হয়ে গেল শাস্তি কি আচ্ছা শাস্তি নিয়ে ফিরে আসছি ওয়েট করুন শাস্তি নিয়ে ফিরে আসছি তো বন্ধুরা শাস্তি নিয়ে চলে আসলাম কি শাস্তি আছে এতে শাস্তি আছে শাস্তি খুললেই দেখা যাবে কি আছে আমি যে পছন্দ করি না সেরকম ধরনের কিছু নেই তো শাস্তি আছে তবে টক লেবু খাও এবার শাস্তিটা হচ্ছে না টক লেবুটা খাও ওটা খেতে হবে হ্যাঁ পুরোটা তো খেতে হবে টকটা খাও টক লেবু খাওয়ানো হয়ে গেছে শাস্তি তো শাস্তি কমপ্লিট তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন আর খুব বেশি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো আজ এই পর্যন্তই আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে আজকের মতন টাটা টাটা